আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখেন, এটা একটা বড় সাইজের বেকু মেশিন। এই যে আমি আপনাদের দেখাই দূর থেকে। দেখেন এটার বাকেটটা কত বড়। এই যে এই যে দেখেন মেশিনটা কত বড়। তো এই মেশিনটার মানে এটার কিছু পার্টস নষ্ট হয়ে গেছে, তাই এটা মানে রিপেয়ার করতেছে। দেখাই আমি আপনাদের। এই যে দেখেন, এই পাইপগুলো খোলা হয়েছে। এই যে এই জায়গায় যেটা ঘুরে, এই জিনিসটাও খোলা হয়েছে। এটা কিন্তু আপনার ঘুরে ইঞ্জিন, এটা ইঞ্জিনের খোলা ইঞ্জিন।